السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا إمامنا قدوتنا حبيبنا وطبيبنا وطبيب روحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله إذا جاء نصر الله والفتح أرأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. إنه كان توابا. صدق الله العظيم. হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের তরে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাইফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
হাজারো ব্যথা বেদনার পরে। ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে। চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। বাংলো সবার ভুল তোমার পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নীল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা, সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে, ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে। চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার উপর অনুগ্রহে একটি সপ্তাহ পর পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায়ের লক্ষ্যে পৃথিবীর শ্রেষ্ঠতম গৃহ আল্লাহর পবিত্র ঘরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার জন্য সুযোগ করে দিলেন, সে আল্লাহর জন্য শুকরিয়া জ্ঞাপনার্থে শ্রদ্ধাজনিত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত পবিত্র জবানে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী কুল শিরোমণি সৈয়দুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনি জীবনে কত গুনাহ করেছেন, কত গুনাহ করেছেন? পাহাড় পর্যন্ত গুনাহ করছেন। যদি আপনার গুনাহ হয় পাহাড় পর্যন্ত, জেনে রাখবেন আল্লাহর রহমত রয়েছে পর্বত সমান। যদি আপনার গুনাহ হয় পর্বত সমান, তার চাইতে বেশি পরিমাণ আল্লাহর রহমত আপনার জন্য রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার যদি আপনার গুনাহ সারা দুনিয়ার যত ফাঁকা জায়গা আছে, আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, সকল ফাঁকা জায়গাগুলো যদি আপনার গুনাহতে রূপান্তরিত হয়ে যায়, এরপরে যদি আপনি আপনার ভুলটা বুঝতে পারেন, আপনার এই ভুল বোঝার জন্য সিজদায় গিয়ে যদি একটাবার আপনার চোখের পানি ছাড়তে পারেন, ওই চোখের পানি আপনার নাকের ডুগার কাছে আসতে যে সময় লাগবে, আমার আল্লাহ আপনার গুনাহ মাফ করতে সেই সময় নেবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ হচ্ছেন রহমান, আল্লাহ হচ্ছেন রহিম, তিনি হচ্ছেন গফফার। তার রহমত গজবের চাইতে তার রহমতের পাওয়ার বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল্লাহ একদিন তার রহমত এবং গজবের মধ্যে লড়াই লাগিয়ে দিলেন। রহমত এবং গজবের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। ব্যাপক যুদ্ধের পরে তার গজবের উপরে আল্লাহর রহমতই প্রাধান্য লাভ করলো, আল্লাহর রহমতই বিজয় লাভ করলো। এই জন্য আল্লাহ জানিয়ে দিলেন, ও দুনিয়ার গোলামেরা, পাপের জন্য গুনার জন্য কখনো তোমরা নিরাশ হয়ো না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো তোমরা নিজেদেরকে নিরাশ করো না, বিচলিত হয়েও না, অস্থির হয়ে যাও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ হচ্ছেন সেই আল্লাহ যে আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ maaf করে দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন তিনি যিনি সর্বাধিক অনুকম্পা এবং দয়ার আধার। ক্ষমা করার সবচেয়ে বেশি ক্ষমতা রাখেন কে বলেন তো দেখি? আল্লাহ সবচেয়ে বেশি ক্ষমাশীল। এই জন্য আল্লাহ জানিয়ে দিলেন, ও দুনিয়ার গোলামেরা, তোমরাও বান্দাদেরকে ক্ষমা করে দিও।
যদি তোমার সামনে কেউ অন্যায় করে, তোমার সামনে তোমার অধীনস্থ যদি কেউ তোমার কাছে অপরাধ করে, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বিবি, তোমার ফ্যাক্টরির মানুষ, লোকেরা, কর্মচারী, তোমার অধীনস্থ মানুষেরা, তোমার সে যে ছোট, যে দুর্বল, ইচ্ছা করলে তুমি যার উপরে প্রতিশোধ আদায় করতে পারো, প্রতিশোধ নিতে পারো, এমন অবস্থাও তুমি যদি তাকে ক্ষমা করে দাও, জেনে রেখো আমি আল্লাহ এই ক্ষমাকারীকে এই দুনিয়াতে সব চাইতে বেশি ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম। ইয়া নবী, হে আমার পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সামনে যারা অন্যায় করবে, যারা অন্যায় করেছে, আপনি ওই মানুষগুলোকে ক্ষমা করে দেন এবং তাদের জন্য আপনি ইস্তিগফার পাঠ করুন। কারণ আপনি হলেন নবী, আপনি হলেন পয়গম্বর, সকল নবীর শ্রেষ্ঠ নবী, সকল পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর। আপনি যদি ওদের জন্য বদদুয়া করেন, আপনি যদি ওদের জন্য যদি ধ্বংসের দোয়া করেন, তাহলে ওদের কেউ বাঁচতে পারবে না। ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, ওদের জন্য আপনি ক্ষমা করে দেন এবং ওদের জন্য আপনি ইস্তিগফার পাঠ করুন। বিশ্ব নবীকে ক্ষমা করার জন্য, ইস্তিগফার পাঠ করার জন্য আল্লাহ পাক জানিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাপ্রিয় মানসিকতাকে সবচেয়ে বেশি পছন্দ করেন। আবার আল্লাহ অন্য জায়গাতে জানিয়ে দিলেন, ও দুনিয়ার গোলামেরা, যখন তোমাদের মধ্যে কেউ অন্যায় করে বসে, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, আর যখন তারা কোনো ফাহিশা কাজ করে, অন্যায় কোনো কাজ করে বসে, আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, অথবা নিজেদের উপরে জুলুম করে, নিজেদের প্রতি অত্যাচার করে, নিজেরা পাপের মধ্যে জড়িয়ে যায়, আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, এরপরে তারা যখন আল্লাহকে জিকির করে, আল্লাহর স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, আমি আল্লাহর কাছে তারা নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ জানিয়ে দিলেন, ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ওদেরকে ক্ষমা করার জন্য আমি আল্লাহ ছাড়া আর কে আছে? আচ্ছা বলেন, তোমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ ছাড়া আর অন্য কোনো সত্তা আছে যিনি আমাদেরকে ক্ষমা করতে পারেন? তাহলে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। শুধু ক্ষমা না, সবকিছু চাওয়ার একমাত্র জায়গা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যখন তোমরা কোনো রাস্তায় চলতে যাও, যখন তোমরা রাস্তায় হেঁটে চলো, চলতে চলতে যদি তোমার স্যান্ডেলের ফিতা পর্যন্ত ছেড়ে যায়, স্যান্ডেলের ফিতা পর্যন্ত চাইতে হবে কার কাছে? এমনকি ছোট্ট একটা জিনিস, কাঁচামরিচ, স্যান্ডেলের ফিতা, সামান্য একটুখানি লবণও যদি তোমার প্রয়োজন হয়, এই লবণটুকু তোমাকে চাইতে হবে আল্লাহর কাছে। তার মানে হলো আপনি আল্লাহর কাছে ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। অর্থাৎ এর মানে হচ্ছে এই যে যেটার উপরে ক্ষমতা একমাত্র আল্লাহর রয়েছে, সেই ব্যাপারে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। এখন বলতে পারেন আপনার প্রয়োজন, আপনার ভাইয়ের কাছ থেকে আপনি 10 লক্ষ টাকা ধার চাইলেন, আপনার বন্ধুর কাছ থেকে আপনি 50,000 টাকা ধার চাইলেন, তাহলে এটা কি গুনাহ হবে? না, এটা গুনাহ হবে না। কারণ আপনি তার কাছ থেকেই টাকা ধার চেয়েছেন যাকে আল্লাহ পাক আপনাকে 50,000 টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি দিয়েছেন। আপনি তার কাছ থেকে 10 লক্ষ টাকা ধার চেয়েছেন, যিনি যাকে আল্লাহ পাক 10 লক্ষ টাকা আপনাকে ধার দিবে এমন অ্যাবিলিটি আল্লাহ পাক তাকে দিয়েছেন। সুতরাং এই চাওয়ার মধ্যে কোনো গুনাহ নাই। কথা হচ্ছে এই যে বিষয়ে আল্লাহ ছাড়া অন্য কারো ক্ষমতা নাই, এমন কোন বিষয়ে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।